আচ্ছা, এটা কি জাতের ছাগল এটা? এটা ভাই অরিজিনাল তোতাপুরি, বেলচা তোতা। আচ্ছা, আচ্ছা। এই যে দেখেন। মুখের পাটি আছে? হ্যাঁ, মুখের পাটি দেখেন। এই যে মানে পাঁচ সুন্দর। জি, আচ্ছা, কালারিং তো ভাই জি ভাই। সুন্দর কালার। তো আর ভাইজান এটা এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট করা আছে, ওই আমার তোতাপুরি পিওর বিডের বিডার দিয়া। ওটাই দেখাবো, ওইটা বিডারটাও দেখাবো। আচ্ছা, বিডারটা কিন্তু আমরা দেখাবো, হ্যাঁ? জি ভাই। তো ভাইজান এটার বয়সটা কেমন বলেন? বয়সটা 4 দাঁত। ৪ দাঁত? জি। দেখা দেন। এই যে নতুন 4 দাঁত। নতুন ৪ দাঁত? জি। আচ্ছা, নতুন ৪ দাঁত। একটু ঘুরা দেখান। সেম কালার। সেম কালার? জি, এপার ওপার সবকিছু ঠিক? জি। ধন্যবাদ। আর হাইটে কেমন হতে পারে আনুমানিক? এটা 30, 31। ৩০-৩১? জি। আচ্ছা, হাইটে কিন্তু ৩০-৩১ এরকম হতে পারে। আরো জি। বাড়বে ভাই? জি ভাই, ইনশাআল্লাহ অনেক বাড়বে। এটার দামটা কেমন পড়বে? এটা তো আসলে ভাই কালার কম্বিনেশন, জি, জি, জি। তারপরে আপনার এই ব্যান্ড দেখেন। জি, জি, জি। পিওর বিট তো এটা ব্যান্ড একটু সুন্দর। মানে ফিক্সড প্রাইস রাখা যাবে 45,000। ফিক্সড